আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমিও ভালো আছি। রোজকার মতো বিডি বার্ডস লাভারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান আবার হাজির হয়েছি নতুন একটা কন্টেন্ট নিয়ে। আজকে আমাদের কন্টেন্টটা হচ্ছে পাখিকে স্ট্রোকের হাত থেকে কিভাবে বাঁচানো যায় এবং স্ট্রোকের হাত থেকে বাঁচাতে আমরা পাখিকে কি কি প্রকার জিনিসগুলো দিতে পারি। তো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক স্ট্রোকের হাত থেকে বাঁচানোর একটি ফর্মুলা। চলুন দেরি না করে ভিডিওর মূল টপিকসে যাওয়া যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি ওর স্যালাইন এন এবং 1 বোতল পানি রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা 1 লিটারের বোতল, যেখানে 1 লিটার পানি এবং ওর স্যালাইন আছে। আমার বেশি পাখি, সেজন্য 1 লিটার পানির প্রয়োজন হয়, তাই আমি 1 লিটার পানি দিচ্ছি। আপনাদের পাখি যদি আমার চাইতেও বেশি হয় অবশ্যই আপনারা বেশি পানি দেবেন এবং স্যালাইনের মাত্রাটা বাড়িয়ে দেবেন, এবং পাখি যদি কম থাকে তো পানির মাত্রাটা কমিয়ে স্যালাইনটা একটু কম দিবেন। এই স্যালাইনটা মূলত মানুষের স্যালাইন, মানুষের ডায়রিয়া হইলে দেয় বা পানি শূন্যতার কারণে দেয়। এটা আমরা বাজরিকা পাখিকে দিব তার পানি শূন্যতা, শরীরে লবণের ঘাটতি এবং এক্সটার্নাল কিছু ভিটামিনের জন্য। তো চলুন জেনে নেওয়া যাক আমাদের এই ওর স্যালাইন এনে কী আছে এবং এটা কিভাবে পাওয়া যায়। তো ভিউয়ার্স, আমরা প্রথমে ওর স্যালাইন এনটা ধরে নিই। তারপরে এই যে দেখুন, তার উৎপাদন ফর্মুলাতে দেখা যাচ্ছে এখানে সোডিয়াম ক্লোরাইড আছে, পটাশিয়াম ক্লোরাইড আছে, তারপরে আরও বিভিন্ন রকমের কিছু এক্সটার্নাল শক্তি আছে, যেগুলো দ্বারা আমাদের পাখি স্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে। তাদের শরীরে সোডিয়ামের ঘাটতি পূরণ হবে, পটাশিয়ামের ঘাটতি পূরণ হবে। এবং আমরা গরমের সময় পাখিকে সপ্তাহে 1 দিন এই ওর স্যালাইনটা দিতে পারি। যেই দিন দেখবো আমরা প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, টেম্পারেচার তাপমাত্রা অনেক বেশি, সেই দিন আমরা এই ওর স্যালাইনটা পাখিকে দেবো। 1 লিটার পানিতে একটি ওর স্যালাইন গুলে প্রত্যেকটা পাখির খাঁচায় দিয়ে দেবো এবং সেটা 6 ঘন্টার বেশি রাখবো না। তো ভিউয়ার্স, আমরা প্রথমে এই ওর স্যালাইনটা নিলাম। ওর স্যালাইনটা সুন্দর করে পানির সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা এই ওর স্যালাইনের জায়গায়, তো ভিউয়ার্স, আমরা ওর স্যালাইনটা পানিতে ভালোভাবে মিশিয়ে নেব। এবং আমি এটা আপনাদেরকে আরও জানাই দিই যে আমি আপাতত ওর স্যালাইন ইউজ করছি, কারণ আমার কাছে ভেটেরিনারি কোনো স্যালাইন আপাতত নেই। তো ভিউয়ার্স, আজকে তাপমাত্রা অনেক বেশি, তাই ভেটেরিনারি কোনো স্যালাইন না থাকাতে আমি ওর স্যালাইনটা ইউজ করছি। আপনারা চাইলে এটা ওর স্যালাইন না দিয়ে বিভিন্ন প্রকার ভেটেরিনারি স্যালাইনও ইউজ করতে পারেন পাখির জন্য, সেটা আপনারা ভেটেরিনারি শপে পেয়ে যাবেন এবং দামও খুব একটা বেশি নেবে না। আর অবশ্যই আপনারা এই স্যালাইনটা পাখিকে সপ্তাহে 1 দিন থেকে 2 দিন দিবেন, যেদিন তাপমাত্রা প্রচণ্ড থাকবে। আর ভেটেরিনারি স্যালাইন দেন আর ওর স্যালাইনই দেন, আমি আপনাদেরকে সাজেস্ট করব এইটাই যে পাখিকে 6 ঘন্টার বেশি স্যালাইনে রাখবেন না। তাছাড়াও আপনারা স্ট্রোক ঠেকাইতে প্রাকৃতিকভাবে বেশ কিছু ফর্মুলা ইউজ করতে পারেন, যেমন লেবুর রস দিতে পারেন পাখিকে। এটাও খুব একটা ভালো উপাদান হবে পাখির জন্য, পাখির শরীরের জন্য। এই লেবুর রসেও পাখির খুব পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম শরীরে এক্সটার্নালভাবে যায় এবং এতে পাখির স্ট্রোকের হাত থেকে। আশা করি আপনারা বুঝতে সক্ষম হয়েছেন কীভাবে স্যালাইন পানিটা দিতে হবে বা স্ট্রোক ঠেকাতে কী কী উপায় অবলম্বন করতে হবে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকারে আসবে বলে মনে হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে দিয়ে বিডি বার্ডস লাভারের সাথেই থাকবেন। আর যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয়ে থাকে, আমার কন্টেন্ট পছন্দ হয়ে থাকে, তো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভবিষ্যতে আরও কী নতুন নতুন কন্টেন্ট জানতে চান এবং আপনার পাখির কী সমস্যা হচ্ছে। আশা করি সেই সব কমেন্ট পাওয়ার পর আমি সেগুলো নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব অবশ্যই। আর আপনার যে সকল বন্ধু বা যে সকল ভাই ব্রাদার আছে পাখি পছন্দ করে, তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন। তারা যদি জেনে থাকে তাদের জন্য খুবই ভালো, আর যদি জেনে না থাকে তো ভিডিওটা তাদের জন্য খুব উপকারী হতে যাচ্ছে। তো এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করছি, এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।